18 থেকে 20 ঘন্টা পরিশ্রম করে ওনারা আসছে। ওনাদের আসলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ রাহাতুল ইসলাম। আমি হাতিয়া থেকে এসেছি, হাতিয়া নোয়াখালী থেকে এসেছি এখানে পিসি কেনার জন্য। আচ্ছা, এসপিটের থেকে কেন পিসি নিলেন? অনেক দোকান তো আছে, আমাদের এখান থেকেই কেন নিলেন আপনি? আসলে আমার এই দোকানটা খুব পছন্দ হয়েছে। আমি এখানে আসার পরে অনেক ঘুরে দেখছি। আর আসলে মূল কথা হচ্ছে যে আমি যখন বাসায় থাকি সবসময় এই দোকানের ভিডিওগুলো দেখি। এমন একটা বিশ্বাস জন্মেছে যে জি, না, বিশ্বাস এসপিটের জন্মেছে। থেকে নিলে একটা ভালো জিনিস পাওয়া যাবে ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। জি, মানুষ সবসময় দেখি যে এখান থেকে মানুষ কেনাকাটা করে, যেখান থেকে মানুষ অনেক বেশি এখান থেকে মানুষ পিচি কেনে। এই কারণে আমি সেই অনেক দূর নদী পাড়ি দিয়ে আমি এখানে এসেছি পিসি কেনার জন্য। ইনশাআল্লাহ আপনার দোয়া করি যাতে পিসিটা ভালো হয়। আপনি কত ইনশাআল্লাহ। টাকার মধ্যে নিলেন? ইনশাআল্লাহ আমি এটা 20,500 টাকার মধ্যে নিলাম। ইনি কি আমাদের বড় ভাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আখতারুল ইসলাম এসপিটেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুকরিয়া, আমিও ভালো আছি। আজ আসলে এমন একটি পিসি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার ছোট ভাইরা আসছে নোয়াখালী হাতিয়া, অর্থাৎ হাতিয়াটা যারা চেনেন না তাদেরকে বলতে চাই, এটা আসলে একটা সমুদ্রের ভিতরে একটা দ্বীপ। এখান থেকে ওনাদের আসতে লঞ্চে আসতে 18 থেকে 20 ঘন্টা পরিশ্রম করে ওনারা আসছে। ওনাদের আসলে আইসে তাও আমাদের আগে এসে ওনারা বসে রয়েছেন। আর ওনারা যে পিসিটা নিচ্ছেন, আমাদের যে 20,500 টাকার যে প্যাকেজটা ছিল ওই প্যাকেজটা ওনারা চুজ করছেন। এখানে শুধু একটা জিনিস এক্সচেঞ্জ করছে, সেটা আমরা যে এখানে আমাদের যে পিসিটা অর্থাৎ আমরা যে পিসিটা চালাতাম যে মনিটরটা দিয়ে, অর্থাৎ স্যামসাংয়ের একটা মনিটর দিয়ে, ওনারা 1 বছরের গিগাসনিক মনিটরটা না নিয়ে উনি এই মনিটরটা নিয়েছেন। প্রথমে প্রসেসর হিসেবে নিয়েছেন i5 4 জেন একটি প্রসেসর, এটা 3.2 গিগাহার্টসের প্রসেসর। আর র্যাম হিসেবে নিয়েছে HyperX-এর DDR3 8GB 16 মেগাহার্টসের র্যাম, এটা 3 বছরের ওয়ারেন্টি সহ একটি র্যাম। আর মাদারবোর্ড হিসেবে নিয়েছে গিগাবাইটের 81 H81M মডেলের একটি মাদারবোর্ড। মাদারবোর্ডটি 1 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। এখানে এসএসডি হিসেবে সাইফুল নিয়েছেন কিংস্যান্ডের 120GB একটি এসএসডিটা 3 বছর ওয়ারেন্টি সহ। আপনারা জানেন মোটামুটি বাজেটের ভিতর কিংস্যান্ডটা ভালো, এই জন্য উনি এই প্যাকেজে কিংস্যান্ডকে নিয়েছেন। পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছেন অবো ব্র্যান্ডের বড় ফ্যানের 2 বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই, নিউ সার্কিটের। আর পাওয়ার সাপ্লাই বিষয়ে আমি বলি, পাওয়ার সাপ্লাইটা আসলে পিসির একটা গুরুত্বপূর্ণ ডিভাইস। পাওয়ার সাপ্লাই অবশ্যই আপনারা যে পিসি নেন না কেন, যেখান থেকে পিসি নেন না কেন, ভালো নেন আর নর্মাল নেন আর মিডিয়াম মানের নেন, অবশ্যই পাওয়ার সাপ্লাইটা দেখে শুনে ভালো একটি পাওয়ার সাপ্লাই নেবেন। এটা আমার ব্যক্তিগতভাবে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট। আর আপনাদের বলবো, আপনাদের যদি সাধ্যের মধ্যে থাকে তাহলে একটা বর্তমান যে বৈদ্যুতিক যে সমস্যা টোটাল ওয়ার্ল্ডে চলছে, এই বৈদ্যুতিক সমস্যার কারণে পিসির সমস্যাও অনেক বেশি ইদানিং। এই জন্য আপনাদের পিসিকে সেফ রাখার জন্য পাওয়ার সাপ্লাইটা ভালো নেবেন। আর আপনাদের রিকোয়েস্ট করবো যে একটা ইউপিএস নেবেন, অর্থাৎ 650V ইউপিএস। যে ইউপিএসগুলো আগে আসলে 2100-2200 ছিল, সেই ইউপিএসের রেট এখন 2600-2700। আর যেগুলো 2600 ছিল সেগুলো 2800, 2900, 2950 এমন বাজেটের ভিতর আপনি একটা ইউপিএস নিয়ে নেবেন। এখানে কেসিং হিসেবে উনি নিয়েছেন V1-এর M2 মডেলের একটি ক্যাসিং। M2 মডেলের ক্যাসিং, এই ক্যাসিংটা আসলে এত পরিমাণ আমরা সেল করেছি যে আসলে এই ক্যাসিংটা এখন আমাদের কাছে নাই, স্টকে নাই। এখন নেক্সট টাইম আপনাদের হয়তো এই ক্যাসিংটা যদি সামনে ঢোকে তাহলে দিতে পারবো, নতুবা আপনাদের অন্যান্য যে ক্যাসিংগুলো ওই ক্যাসিংগুলো আপনি নিতে পারবেন। এখানে মাউস কিবোর্ড হিসেবে উনি নিয়েছেন V1-এর 8GB মাউস অ্যান্ড কিবোর্ড। এখানে গিফট হিসেবে আছে D7 একটি স্পিকার, একটি পাওয়ার কেবল, একটি মাউস প্যাড এবং 690 এর একটা সিপিইউ কুলার। এটা প্যাকেজটা কত পড়েছে? এইটা পড়ছে 20,750 টাকা, 20,750 টাকা।